দেখা যায়, তাই আজকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঠিক আছে? কেমন আছে? অনেকদিন পরে দেখা। এই তো ঢাকায় ছিলাম, তো তোমাদের কোনো খোঁজ খবর নাই, আমার কোনো খোঁজ খবর আর কিছু না। আমরা তো চিন্তা করি কই গেল কই আনতে তাইলো না। কালকে আসছি, তো কালকে রাত্রে 11টার সময় আসছি, গাড়িতে যে খুব জ্যামজট ছিল, তো এই জন্য আসতে খুব বোরিং হয়ে গেছে। তো 9 ঘন্টা ছিলাম গাড়িতে, খুব জ্যাম ছিল, তো এই জন্য আসতে খুব হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে দেখা করতে পারিনি, তো তোমাদের ফোন দিব করে তাও দিতে পারিনি। আচ্ছা দেখা হবেন কালকে, ভালো থাকবেন। আচ্ছা কালকে দেখা যাবে, তাই আজকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঠিক আছে? তো কালকে বাকি বন্ধুরা কই, সবাই আছে তো? ভালো আছে কালকে তো? সবাই আসবে, আমি নামাজে তো হ্যাঁ হ্যাঁ, সময় দেখা হইবে। আচ্ছা ঠিক আছে, কালকে সবার সাথে একটা সুন্দর একটা ভিডিও বানাবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকিও, আমি একটু আসতেছি সামনে থেকে, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো গাইস, আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, তো খুবই ভালো লাগছে, গ্রামের পরিবেশ। তো ওর সাথে আমার সাথে দেখা হয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওর নাম্বারে ফোন দিয়েছিলাম আমি, ওর নাম্বারটা বন্ধ ছিল দেখিয়া, তাই আমি ওকে আর ফোনে যোগাযোগ করতে পারিনি। তো আমি একটু রাস্তায় হাঁটতে বের হয়েছি, ওই সময় ওর সাথে দেখা হয়েছে। তো ওর সাথে দেখা হওয়ার পরে আমার খুবই ভালো লাগছে, তারপর একটা ভিডিও করলাম। তো গাইস, আপনাদের কাছে কেমন হয়েছে ভিডিওটা? যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।